অবহেলা এমন এক আগুন যেটা শব্দহীনভাবে সম্পর্ককে পুড়িয়ে ফেলে, দিয়ে যায় এক বুক হতাশা। যে মানুষটা একসময় আপনার হাসির কারণ ছিল, একসময় দেখবেন তার অবহেলাই আবার আপনার নীরবতার কারণ হয়ে দাঁড়াবে। সত্যিকারের ভালোবাসাও যদি হয় একতরফা, তাহলে অবহেলা হয়ে দাঁড়ায় তার নিত্যদিনের সঙ্গী। প্রাণপণে চেষ্টা করেছিলাম গুরুত্ব পেতে, কিন্তু শেষমেশ অবহেলার তালিকায় নিজের নামটা খুঁজে পেলাম। আমি কখনোই অবহেলায় অভ্যস্ত নই, ছিলামও না। তাই যেখানেই দেখতে পাই অবহেলা, সেখান থেকেই সরে যাই। তুমি ভাবছিলে আমি তোমাকে নিয়ে পড়ে আছি, অথচ অবহেলার খেলায় আমি মাস্টার। শুধু দেখিনি এই যা। যে মানুষটার একটুখানি মনোযোগের জন্য প্রতিদিন নিজেকে ভেঙে গড়েছি, সেই আমাকে তার অপশন বানিয়ে রেখেছে। সত্যিকারের ভালোবাসা বুঝি এমনই হয়। একটা সময় ছিল যখন তার একটা মেসেজেই হাসতাম, আর এখন তার অবহেলায় নিজেকেই প্রশ্ন করি, আমি কি সত্যিই ম্যাটার্ড করতাম? প্রিয়জনের অবহেলা এমন এক যন্ত্রণা যা চিৎকার করেও বোঝানো যায় না, আর চুপ থেকেও সহ্য করা যায় না। কারো অবহেলার সবচেয়ে খারাপ দিক হলো এটা কেবল কষ্ট দেয় না, বরং ভিতর থেকে মানুষকে নিঃস্ব করে দেয়, ভিতর থেকে ভাঙতে শুরু করে। অবহেলা করার পর মানুষটা ঠিকই চলে যায়, কিন্তু অবহেলাটা রেখে যায় একটা দীর্ঘ শূন্যতা, যেটা কখনো পূর্ণ করা যায় না। অবহেলা এমন এক কষ্ট যেটা কারো সামনে মুখে বলে প্রকাশ করা যায় না, আর যাকে বোঝাতে চাইবেন সে তো পাত্তাই দেবে না। তোমার শীতল নীরবতা আমাকে আগুনের চেয়েও বেশি পোড়ায়। তোমার অবহেলাই বুঝিয়ে দেয় আমার ভালোবাসা কেবল একতরফা ছিল। অবহেলা হলো আত্মার মরিচা, যা ধীরে ধীরে তার সকল সুন্দর ও মহৎ সংকল্পকে ক্ষয় করে দেয়। ওয়েন ফেলথাম। আমাদের প্রয়োজন করুণা ও সাহস, যাতে আমরা সেই সমস্ত অবস্থাকে বদলে ফেলতে পারি যা আমাদের কষ্ট বাড়ায়, যেমন অজ্ঞতা, তিক্ততা, অবহেলা, আসক্তি এবং অতিরিক্ত নির্ভরশীলতা। শারন স্যালজবার্গ। সাফল্য এনে দেয় আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস কখনো কখনো পরিশ্রমকে কমিয়ে দেয়, আর অবহেলা ধ্বংস করে সেই সুনাম যা নিখুঁততা ও নিষ্ঠা দিয়ে গড়ে তোলা হয়েছিল। বেন জনসন। যদি কেউ কারো অবহেলার কারণে গুরুতরভাবে আহত হন, তাহলে তিনি ক্ষতিপূরণের অধিকার রাখেন। রবার্ট রিন্ডার। যদি আমরা ভবিষ্যতের দুর্ভিক্ষ প্রতিরোধে ব্যর্থ হই, তাহলে সেটি হবে নিছক অপরাধমূলক অবহেলা। নরমান বরলগ। বিবাহিত জীবনের দুঃখ কষ্টের বড় একটা অংশের উৎপত্তি হয় ছোটখাটো বিষয়ের প্রতি অবহেলা থেকে। টমাস প্র্যাট। অবহেলা কাকে বলে সেটা সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আর আমি চুপচাপ শিখে নিয়েছি কিভাবে দূরে সরে যেতে হয়। সবাই বলে ভালোবাসলে ফিরে আসে, কিন্তু কেউ বলে না অবহেলায় হারিয়ে যাওয়া মানুষগুলো আর স্বাভাবিকভাবে আগের মতো থাকে না। অবহেলা মানুষের ভিতরের এমন এক নীরব চিৎকার, যেটা সম্পর্ক শেষ না করেও মানুষকে শেষ করে দেয় ভিতর থেকে। যেদিন বুঝতে পারবে আমি চুপ হয়ে গেছি, সেদিন জেনে নিও তোমার দেওয়া অবহেলার ছুরিটা অনেক গভীরে বিঁধেছে। আমি অবহেলা কখনো ভুলে যাই না, শুধু নীরবে সেই মানুষটার জন্য আমার জীবনের দরজাটা বন্ধ করে দেই। অবহেলা মানে ভালোবাসার অভাব না, বরং বুঝে ফেলা আপনি আর তার প্রাধান্য নও। মন খারাপের আসল কারণটা আজকাল কেউ বুঝতে চায় না, কারণ অবহেলাটা যেখান থেকে আসে সেখানেই আমার সব ভালোবাসা জমা ছিল। আমি কষ্ট পেতে পেতে এখন অনুভূতিহীন হয়ে গেছি। এখন কারো থেকে ভালো কিছু আশা করি না। অবহেলা এখন অভ্যেসে পরিণত হয়ে গেছে। তোমার একটুখানি যত্নের জায়গায়, ভালোবাসার জায়গায় প্রতিদিন অবহেলা জমা হয়ে যাচ্ছে, আর আমার ভিতরটা ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। যে মানুষটার জন্য আপনি নিজেকে সবচেয়ে বেশি চেঞ্জ করবেন, একদিন দেখবেন অবহেলার আসল ঠিকানাটা সেই মানুষটাই হয়ে গেছে। যার একটু যত্ন পেলেই সব ঠিক হয়ে যেত, আজ তাকেই সবচেয়ে বেশি বোঝাতে হয় আমি ঠিক নেই। অভিমান করতে পারি না বলেই যেন আজকাল সবাই অবহেলা করতে শিখে গেছে। কেউ বুঝতে চায় না আমার ভিতরে কতটা ভাঙা পড়ে আছে। বাইরের মানুষের অবহেলা সহ্য হয়, কিন্তু পরিবারের মানুষগুলো যখন বুঝে শুনে অবহেলা করে, নিজেকেই বড্ড অচেনা লাগে। সবাই ভাবে পরিবার মানেই আশ্রয়, কিন্তু আমার গল্পটা ঠিক ভিন্ন, যেখানে অবহেলাই সবচেয়ে বেশি আপন হয়ে গেছে। পরিবার তখনই কষ্ট দেয় যখন তারা শুধু দোষ খোঁজে, কিন্তু আপনাকে বোঝার চেষ্টাটুকুও করে না। রক্তের সম্পর্ক থাকলেই যদি গুরুত্ব পাওয়া যেত, তাহলে নিজের পরিবারের ভিতরেই এতটা একা লাগতো না। পরিবারের কাছ থেকেই যখন ভালোবাসার বদলে অবহেলা মেলে, তখন বুঝে যেতে হয় পরিবার মানেই অনুভব নয়, আপন মানুষ নয়। যে পরিবারের কাছে সব থেকে বেশি ভালোবাসা আশা করেছিলাম, আজ তারা শুধু দূরত্ব আর অবহেলা দিয়ে আমাকে শিখিয়ে দিয়েছে পরিবার যতটা কাছের হয় ততটাই বেশি কষ্টের কারণও হয়। বন্ধুর অবহেলা নিয়ে স্ট্যাটাস।
প্রিয় বন্ধু কাছে থেকে যখন অবহেলা পেতে হয় তখন পৃথিবীর সব কিছুই অচেনা মনে হয়। যে মানুষটাকে বন্ধুর চেয়ে আপন ভাই ভেবে তার সাথে সব শেয়ার করতাম, আজ সেই বন্ধুই আমাকে অচেনা করে দিল। অবহেলা শুধু সম্পর্কের দূরত্ব বাড়ায় না, জানে জিগার বন্ধুদের ভিতরে থাকা বিশ্বাসটাও টুকরো টুকরো করে দেয়। বন্ধুর অবহেলা নিয়ে স্ট্যাটাস। যে বন্ধুর জন্য নিজের সব কিছু বিসর্জন দিতে চেয়েছিলাম, আজ সেই প্রাণপ্রিয় বন্ধুই আমাকে অবহেলা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। যখন বন্ধুত্বের মাঝে অবহেলা শুরু হয় তখন অনুভব হয় আমার গুরুত্ব ছিল শুধু তখনই যখন আমি প্রয়োজনীয় ছিলাম, প্রিয়জন নয়। বন্ধুত্বে যদি অবহেলা ঢুকে যায় তাহলে সেটা আর কোনো বন্ধুত্বের সম্পর্ক থাকে না, এটা শুধু এক পেশে ভাঙন হয়ে দাঁড়ায়। প্রিয় মানুষের অবহেলা নিয়ে স্ট্যাটাস। প্রিয় মানুষের অবহেলাতেই বুঝে গেছি সবচেয়ে বড় শোক হলো সেই মানুষটার কাছ থেকে অবহেলা পাওয়া যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। যখন প্রিয় মানুষ অবহেলা করে তখন মনে হয় ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় দুঃখটা লুকিয়ে থাকে নিঃসঙ্গতায়, যা ভিতর থেকে পুড়িয়ে ফেলে। ভালোবাসা তখনই মূল্যহীন হয়ে পড়ে যখন প্রিয় মানুষটা অবহেলায় রূপান্তরিত হয়, এমনকি প্রিয় মানুষ যখন মনের কথা না শুনে চুপ থাকে। প্রিয় মানুষের অবহেলা নিয়ে স্ট্যাটাস। তুমি যখন প্রিয় মানুষকে অবহেলা করো তখন মনে হয় কখনো সে মানুষ ছিল না, শুধু একখণ্ড স্মৃতি হয়ে গেছে যা আজও ভাঙতে পারি না। অবহেলা থেকে শিখেছি যে মানুষটা একসময় আমার পৃথিবী ছিল, আজ তার অবহেলা আমাকে বুঝিয়ে দেয় অবিশ্বাস আর কষ্টের সবচেয়ে বড় শিক্ষা।